কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে। ইতিহাসের ছাই এবং ভস্মের মধ্যে নারী নামক যে আগুন চাপা পড়ে আছে, যে নারী অপমানের পরেও ভালোবাসতে পারে, সমাজের কাছে উপেক্ষিতা লাঞ্ছিতা হয়েও সে হেঁটে চলে যুগ থেকে যুগান্তরে, মিশে থাকে প্রতিটি ভারত কন্যার রক্তে। আমি কখনো উর্মিলা, কখনো বা সত্যবতী, আবার কখনো উলুপি। আমি জন্মেছিলাম এক বিষণ্ণ বর্ষায়, কিন্তু আমার প্রিয় ঋতু বসন্ত। আমি উর্মিলা, আমায় চিনতে পারছেন? ইতিহাসের পাতায় আমার নাম সেই রকমভাবে উল্লেখ নেই। পিতা জনক ভূমিকর্ষণকালে পেয়েছিল আমার ভগিনী জানকীকে। তখন থেকেই সে ছিল পিতার প্রিয় পাত্রী। সমগ্র রামায়ণই রচিত হলো তার কারণে। আমি জনক কন্যা, অযোধ্যার পুত্রবধূ নবরা উর্মিলা রয়ে গেলাম অন্ধকারে অনধিকারে। 14 বছর রামের সাথে সীতাও বনে লক্ষণ, উর্মিলাকে নেওয়ার কথা ভাবেনি কেউ কখনো। 14 বছর উর্মি একাই প্রদীপবিহীন কক্ষে তার, কয়েক দিনের সোহাগ স্মৃতির উথাল পাথাল বক্ষে তার। 14 বছর একলা থাকায় সান্ত্বনাদের ভিড় থেকে হাসতে দেখেন মান্ডবিয়ার ছোট্ট শ্রুত কীর্তিকে। বকম বকম দেখেন তাদের রকমারি সব রঙ্গতে। দেওর দুজন প্রেমের খেলায় দিব্যি থাকেন সঙ্গতে। রামের সাথে আছেন সীতা, অরণ্যতেও একসাথে। তারই কেবল সে ভাগ্য নেই, 14 কাটে একলাতে। কতবার সেতু বাঁধি সুরে সুরে তালে তালে, তোমার আমার এই বিরহের অন্ত। উর্মিলা চিরবধূ, নির্বাক নিঃশব্দ চারিণী। সমগ্র রামায়ণে তার আভাস মেলে শুধুই নিঃশব্দে। তার আর্তনাদের সাক্ষী 4 দেওয়াল। চোখের জলের দাম দেয়নি ইতিহাস, তাই অতীতের গহ্বরেই চাপা পড়ে গেছে তার নাম। কিন্তু অতীতের গহ্বরে হারিয়ে যায়নি সত্যবতীর নাম। সত্যবতী মৎস্য রাজকন্যা, ভরতকুল বংশীয় রাজা শান্তনুর রাজমহিষী। পৌরাণিক যুগে নারী বা পুরুষ উভয়ই অকপটভাবে নিজেদের অভিলাষ স্বীকার করতে লজ্জাবোধ করতেন না। তা সত্ত্বেও পরিস্থিতির চাপে গঙ্গাপুত্র দেবব্রতকে স্বামী রূপে নয়, পেয়েছিলেন পুত্ররূপে।
সত্যবতীর চোখে বিস্ময়। পরাশর মুনি এক প্রবল পুরুষ। মৎস্যগন্ধা নারীকে প্রার্থনা করিলে, কেন তুমি মুনি? কেন তার বুকের ভিতরে জাগিয়ে তুললে ভীষণ আগুন? তার গর্ভে কেন রেখে গেলে মহাভারত? সত্যবতীর প্রশ্নরা অশ্রুতে ভিজে ভিজে মিশে গেল নদী স্রোতে। ধীবর রাজা ভাবছেন প্রেমের ছদ্মতে কামে আটকে গিয়েছেন বেশ। শান্তনু রাজা মদনের বাণে রাজনিপীড়ন মূলে তাঁরই আত্মজা কুমারী সত্যবতী, কুমারী অনহুরা অর্থে। মৎস্যগন্ধা থেকে হলেন পদ্মগন্ধা। বৃদ্ধ শান্তনু সত্যবতীর পদ্মগন্ধে বিমোহিত, তার কোলের কাছে রেখেছে প্রলোভন। তোমার পদতলে সম্পূর্ণ হস্তিনাপুর, আমায় গ্রহণ করো প্রিয়ে। আজকে হঠাৎ করে এ ধীবরপুরে এসেছেন যুবরাজ দেবব্রত। নম্রভাবে চেয়েছেন অনুমতি সত্যবতীর। তার পিতা কন্যার প্রেমে অস্থির, গেছেন জানিয়ে না হয় দিলেনই তিনি এই বিয়ে। বড়শিটা বিঁধেছে গলায়, ক্রমশ বসছে কেটে কেটে গভীরে। সত্যবতী প্রাচীর হলো, সত্যবতী আকাশ হলো, আলো হলো, জল হলো, হস্তিনাপুরের প্রশ্বাস হলো সে। কর্তব্য হলো যাপনের। বহুদিন ধরে বৃক্ষ হয়ে হয়ে সত্যবতীর চোখে নেমে এলো ঘুম। ক্লান্ত বিধ্বস্ত প্রাণ ছেড়ে যাওয়ার আগে তার হৃদয়ের শিকড় দিয়ে খুঁড়ে খুঁড়ে মাটিতে লিখল, এই বুঝি নিয়ম অনার্যের প্রতি? তাকে বর দিয়ে ইচ্ছে মতো লুট করা যায়? মাটি ভেঙে ভেঙে মুখ লুকায়, শিকড়ের যন্ত্রণা তীব্রতর। সত্যবতীর শেষ বাক্যে হয় বজ্রপাত। মৎস্যগন্ধাদের বুঝি শুধুই শরীর থাকতে হয় মুনি, শুধুই শরীর। তারপর একে একে ছুঁয়ে গেল মৃত্যুও। হারিয়ে গেল সত্যবতীর উত্তর, বৃদ্ধ রাজাও। সেদিনের প্রেম ত্যাগ বর্ণে বর্ণে লেখা। জীবন যতই যুক্তি শেখাক, ক্ষতেরই নাম বাঁচা। মহিষরং মেঘে রক্তকিংশুক জরির পার যেন আগুন গাছ। বলল মেঘ, আমি মেঘ না, মহাভয়। মুগ্ধ দুই চোখে জ্বলছে রূপ। দু চোখ খুলে দেখি সৌম্য দর্শন পুরুষ একজন পূর্বাকাশে। নিম্ন নাভিমূলে তড়িৎ পাক দিল, রক্ত কেটে এলো গা পোড়া জ্বর। ঘূর্ণমান মাথা, পা টলে পড়লাম দুই বাড়ানো হাতে। আর আমি পারছি না, ভাসুক আজ সব আমার বন্যায় ভেসে যা। প্রেম যদি বা একলা আমার হয়, নিভৃতে নয় উজাড় করেই সুখ। আড়াল যদি বলেই বসে তখন, এমন চাওয়ায় লজ্জা আসে খুব। তার চেয়ে আমি নীলাজ মেয়ে হব, বলেই দেব মনের গোপন কথা। নীল আকাশে উড়বে দুটি পাখি, বেভুল মনে আমরা যথা তথা। তোমার নিয়ে পাতালবাসী হব, হলই বাসে মুহূর্তটাক সুখ। না কন্যার পরম চাওয়াটুকু, তোমার স্পর্শে ধন্য হবে খুব। ছিল মনু তোমারি প্রতীক্ষা করি, যুগে যুগে দিন রাত্রি ধরি। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ। আমি পঞ্চসতীর সতী নই,
আমি ক্ষত্রিয় রাজকন্যা নই, আমি অলঙ্কার বিভূষিতা অহংকারী কুলবধূও নই, আমি নাগরাজ কৌরবের কন্যা উলুপি, সামান্য নারী মাত্র। আমার পতি সুবর্ণ নাগকে গরুর যখন হত্যা করলো তখন আমার পরিচয় হলো বিধবা রমণী। কিন্তু হঠাৎ সেদিন গঙ্গাবক্ষে দেখলাম অপূর্ব এক জ্যোতি, কি অপূর্ব সুষমা সেই আলোর। সহসা থামিয়া গেল সৌর আবর্তন, সহসা সহস্র পক্ষী করিল গুঞ্জন, সহসা দক্ষিণা বায়ু শাখা দুলাইয়া সব কটি চাপা ফুল দিল ফুটাইয়া। সেই আলোর উৎসের কাছে গিয়ে নতজানু হয়ে ভিক্ষা করলাম। আমার পিতার অনুমতি নিয়ে তুমি আমাকে স্বীকৃতি দিলে আমি উলুপি, তৃতীয় পাণ্ডবের এক রাত্রির সহবাসী স্ত্রী। জন্ম নিল ইরাবান। আমি ওকে ভীষণ দৃঢ়তায় যুদ্ধের অগ্নিবর্ণ চিনিয়েছি, ওকে ক্ষত্রিয়ের ধর্ম শিখিয়েছি। অথচ মহাভারতে উলুপি অনার্য বলে স্থান পায় না দ্রৌপদী, চিত্রাঙ্গদা ও সুভদ্রার পাশাপাশি। উলুপিকে বারবার প্রমাণ করতে হয়েছিল ইরাবান অর্জুনেরই সন্তান। আর তাই হয়তো কুরুক্ষেত্রের যুদ্ধে নিহত ইরাবানকে বুকে টেনে নেয়নি অর্জুন। তা সত্ত্বেও সঞ্জীবনী নাগমণি ছুঁয়ে অর্জুনের হৃদস্পন্দন ফিরিয়ে এনেছে তার দ্বিতীয় স্ত্রী উলুপি। তবু সে ভীষণভাবে অনালোকিত থেকে গেছে। মুহূর্ত মুহূর্ত শুধু জন্মহীন মহাশূন্যে তার পূজা ছিল এতদিন। একা হও, একা হও, একা হও, একা হও। নদীর নামে বিলীন হব শেষে, উদীয়মান নদীর জলেই ছিলাম। শুরুর অপিঠ শেষের নামে লিখে আপন শরীর গঙ্গা স্রোতেই দিলাম। গঙ্গাবক্ষের এইখানে শুরু হবে নতুন মহাভারত। শুধু ব্যাসদেব জেগে ওঠার অপেক্ষা, শুধু ব্যাসদেব জেগে ওঠার অপেক্ষা। অপেক্ষা শেষ, দুঃখ মন্থন করে তীরে এসে উঠেছে এখন তারা। এইবার থেকে শুরু হোক নতুন পুরাণ। শুধু ইতিহাস জানে, শুধু ইতিহাস লাল জানে, রঙের সূর্য লাল রঙের অস্ত সূর্য যায় না কখনো, অস্ত যায় না কখনো। শুধু ইতিহাস জানে, লাল রঙের সূর্য অস্ত যায় না কখনো। শুধু ইতিহাস জানে, লাল রঙের সূর্য অস্ত যায় না